আসসালামু আলাইকুম। দারিওর 4th ইয়ার অ্যানিভার্সারি উপলক্ষে হেডসেটটি ভালো রকমেরই চলেছে, বেশি কিন্তু স্টকে নেই। কিন্তু আজকে আপনাদের মাঝে হেডসেট নিয়ে কথা বলবো না, কথা বলবো কিবোর্ড নিয়ে, মেকানিক্যাল কিবোর্ড নিয়ে। দারিওর EK75 এই মেকানিক্যাল কিবোর্ড নিয়ে চলুন এটা নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করি। আমাদের সেই মেকানিক্যাল কিবোর্ডটি এটার দুইটি ভ্যারিয়েন্ট গ্লোরি EK75 এর একটি হলো গিয়ে ব্ল্যাক এন্ড হোয়াইট, আরেকটি হলো গিয়ে ব্ল্যাক এন্ড গ্রে। এটা একটি ওয়াইড কিবোর্ড, ট্রাইমোড না বাট সি টাইপের, এবং থাকছে একটি কি ক্যাপস এবং সেই ফেলে দেওয়া আমাদের ইউজার ম্যানুয়াল, যেটা আমরা কোনো ধরেও দেখিনি, বাট এখানকার ইউজার ম্যানুয়ালটা খুবই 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 প্রয়োজনীয়। আমি আগে বলেছিলাম যে এটা একটি পুরনো ভার্সন আছে। পুরনো ভার্সনে কিবোর্ডের কি ক্যাপস গুলো ইউজ করা হয়েছিল ABS কি ক্যাপস। ABS কি ক্যাপস মেইনলি হলো গিয়ে আপনার একটু মসৃণ টাইপের হয়, 105 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সহ্য করতে পারে। বর্তমানে গ্লোরি EK75 এ কি ক্যাপস গুলো ইউজ করা হয়েছে ডাবল শট PVT ক্যাপস, যেটা থার্মোপলিস্টার, মানে অলমোস্ট আপনাদের 223 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনার টেম্পারেচার সহ্য করতে পারবে, মানে অ্যাবজর্ব করতে পারবে। প্লাস এদের ম্যাট ফিনিশিং একটা ভাইব আছে, এবং সহজে এগুলা অপরিষ্কার হবে না। যেহেতু মডেলটির নাম EK75, তাহলে আমরা বলতেই পারছি যে এটি 75% একটি মেকানিক্যাল কিবোর্ড, তার মানে 80টি কি রয়েছে এবং সাথে একটি নব রয়েছে। নবের কাজ হলো গিয়ে ভলিউম বাড়ানো কমাতে পারবেন এবং প্রেস করে পজ অন করতে পারবেন। আমি বলেছিলাম যে ইউজার ম্যানুয়ালের কাজ আছে। মেকানিক্যাল কিবোর্ডের যে লাইটিং এর সিস্টেমটা, সেটি ইউজার ম্যানুয়াল দেখে দেখে করাটাই শ্রেয়। আমরা যদি FN বাটন ক্লিক করে F6 থেকে F11 বাটনগুলো ক্লিক করি, এটার মডিউলগুলো চেঞ্জ হবে লাইটে। তারপর আপনি এই কিবোর্ডের সবচেয়ে আকর্ষণীয় বিষয় সেটা হলো আপনি কাস্টমাইজ কি সুইচ করতে পারবেন, মানে কাস্টমাইজ কি গুলো আপনি লাইটিং করতে পারবেন, যেটা যেটা আপনার প্রয়োজন রাতের বেলায়। এবং আপনি FN এবং এসকেপ বাটন কতক্ষণ, মানে 3 সেকেন্ড যদি ধরে রাখেন, তাহলে সেটা রিসেট হয়ে যাবে। এবং এখানে 3টি ইন্ডিকেটর আছে, একটি হলো ক্যাপস লকের জন্য, একটি হলো গিয়ে উইন্ডোজ বাটন লক করার জন্য, এবং আরেকটি হলো আপনি উইন্ডোজ অথবা ম্যাকে কনভার্ট করার সময় লাইটিং গুলো চলবে। মানে এটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো বলা যাবে না, অনেক খারাপও বলা যাবে না, বাট আমি যদি করে দেখাই, দেখেন ভালো রকমেরই প্লাস্টিক ইউজ করা হয়েছে, স্মুথ, পিছনে প্লেন। আর যদি আমি কিয়ের শব্দগুলো শুনাই, খুবই স্মুথিং। এই প্রোডাক্টটি গিজমো ক্রেভে অ্যাভেলেবেল আছে, যাদের দরকার তো সবারই পড়ে প্রায় কারো না কারো, কারণ বর্তমান যুগে মেকানিক্যাল কিবোর্ডের একটি পদচারণ চলছে। যাদের দরকার ইনবক্সে নক করুন,